কাজী নজরুল ইসলামকে আমরা বেশিরভাগই চিনি বিদ্রোহী কবি হিসেবে। তার অনেক সেই ধরনের কবিতা আছে। আজকে শোনাবো একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের কবিতা কাজী নজরুল ইসলামের। মিলের খিল খুলে গেছে, কিলবিল করছিল, কাঁচু মাচু হয়েছিল কেঁচোর মতো। পেটের ফাঁকে কথার কাতুকুতু, কথা কি কত্থক নাচ নাচবে চৌতালে ধামারে? তালতলা দিয়ে যেতে হলে কথাকে যেতে হয় কুঁতিয়ে কুঁতিয়ে, তালের বাধাকে গুঁতিয়ে গুঁতিয়ে। এই যা মিল হয়ে গেল, ও তালতলার কেদ্দানি ধুত্তর। মুরগি ছানায় চিলের মতন, টেকো মাথায় ঢিলের মতন পড়বে এবার কথার বান্ডিল। ছন্দ এবার কন্ধ কাটা পাঁঠার মতন ছটপটাবে, লটপটাবে লুচির লেচির আটার মতন। অঙ্কলক্ষ্মীর ভয়ে কাব্যলক্ষ্মী থাকতেন কুঁকড়োর মতন কুঁকড়ে, ভাবতেন নীলের চিল কখন দেবে ঠুকরে। এই যা আবার মিল। গঙ্গার দুধারে অনেক মিল, কটন মিল, পেপার মিল, জুট মিল। মিলের অভাব কি? কাব্যলোকে মিল থাকবে কেন? ওকে ধুলোর সঙ্গে মিলিয়ে দাও, ওখানেও যে মিল আছে। অঙ্কলক্ষ্মীকে মানা করেছিলেন মিলের শাড়ি কিনতে। অঙ্কলক্ষ্মীর জ্বালায় পঙ্কলক্ষ্মী পদ্ম আর ফোটে না, তা বলতে গেলে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে। এ কবিতা যদি পড়ে গায়ে ধানি লঙ্কা ঘষে দেবে। আজ যে বিনা প্রয়াসেই অনুপ্রাসের পাল পেয়েছি দেখছি। মিল আসছে যেন মিলানের বেলায় মেমের ভিড়। না, কবিতা লিখি। তাকে দেখেছিলেন আমার মানসিকে, ভেটকি মাছের মতন চেহারা, শাড়ির সঙ্গে যেন তার আড়ি, কাঁখে হাঁড়ি, মাথায় ধামা, জামা ব্লাউজ সেমিজ পরে না। তরকারি বাকি, তরকারি বেচে সরকারি ষাঁড়ের মতন নাদুস নুদুস। চিচিঙ্গের মতন বেনি দুলছিল। সে যে দেশের সে দেশে আঁচলের চল নেই, চলেন গজগমনে। পায়ে আলতা নেই, চাল তার রং। নাম বললে আজুলি, আমি বললাম ধত তুমি কাজুলি। গলায় হার নেই, ব্যাগ আছে। পায়ে গোদ, আমি বলি পেগোডা সুন্দরী। গান গাই ও গো বড় মিয়া, ও ভুল শোনে ও গায় ও গো বড় মিয়া। থাকতো হাতে এয়ার গান, ও গায়ে গেও সুরে চাঁপা ফুল কেয়ার গান। দাঁতে মিশি, মাঝে মাঝে পিসি বলতে ইচ্ছে করে। ডাগর মেয়েরা আমাকে যে হাঙর ভাবে, হৃদয়ে বাঁকুড়ার দুর্ভিক্ষ, ভিক্ষা চাই না শিক্ষা দিয়ে দেবে। তাই তো ধরেছি রক্ষে কালীর চেরিকে। নেংটির আবার বকে আসেলাই, তা কবিতা লেখার মশলা পেলেই হলো। তা নাই বা হলো গরম মশলা। না, মিল আসছে, ঘুম আসছে, রান্নাঘরের ধুম আসছে। বউ বলে নাক ডাকছে না শাঁখ ডাকছে। আবার মিল আসছে, ঘুম আসছে, মিল আসছে, ঘুম আসছে, দুম্বা ভেড়ার দুম আসছে। কবি কাজী নজরুল ইসলাম এবং কবি জীবনানন্দ দাশ, এই দুজনেরই জন্ম ইংরেজি 1899 সালে। কিন্তু এরা দুজন সম্পূর্ণ আলাদা ধরনের কবি। শোনাচ্ছি জীবনানন্দ দাশের কবিতা শঙ্খমালা।
কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আঁধারে সে কি এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ, খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায়। সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে, তোমাকে খুঁজেছি সেইখানে। ধূসর প্যাঁচার মতো গান গেয়ে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাঁচার মতো প্রাণে। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আঁধারে ভিজে শিরিষের ডালে যেই পাখি দেয় ধরা, বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর, শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর, কড়ির মতন সাদা মুখ তার, দুইখানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জ্বলে, দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায়। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো, দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মালার। এ পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। রাতে জাগে খুঁজি তোমারে, গভীর রাতে জাগে খুঁজি তোমারে, দূর গগনে প্রিয় তিমির পারে, দূর গগনে প্রিয় তিমির পারে, গভীর রাতে জাগি খুঁজি তোমারে। জেগে যবে দেখি হায় তুমি নাই কাছে, আঙিনায় ফুটে ফুল ঝরে পড়ে আছে, জেগে যবে দেখি হায় তুমি নাই কাছে, আঙিনায় ফুটে ফুল ঝরে পড়ে আছে, বান বেঁধা পাখি সম আহত এ প্রাণ মম, লুটায়ে লুটায়ে পড়ে অন্ধকারে, গভীর রাতে জাগি খুঁজি তোমারে, গভীর রাতে জাগি খুঁজি তোমারে। এবারে আবৃত্তি করব আমার একটা ভীষণ পছন্দের কবিতা, যেখানে কবি সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন যে প্রত্যেকটি মানুষের জীবনের ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন চাহিদা থাকে। শৈশবে যা মনে হয় ভীষণ প্রিয়, তা আবার যৌবনে গিয়ে সম্পূর্ণ অন্য রকম হয়ে দাঁড়ায়। শোনা যাক সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা পাহাড়চূড়ায়। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে
পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থাণু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আবার যৌবনে এসে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময় এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু ছোট্ট একটা দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। কর্মব্যস্ত জীবনে ক্লান্ত মানুষ প্রকৃতির কাছে আশ্রয় খোঁজে। আধুনিক জীবনের র্যাট রেসে দৌড়তে দৌড়তে অনেক সময় আমরা হাঁপিয়ে উঠি। মনে পড়ে যায় কবি হেনরি ডেভিসের লেখা কবিতার 2টো লাইন, হোয়াট ইজ দিস লাইফ সো ফুল অফ কেয়ার, উই হ্যাভ নো টাইম টু স্ট্যান্ড অ্যান্ড স্টেয়ার। শোনা যাক কবি প্রেমেন্দ্র মিত্র কি বলেছেন তার নিজের ভাষায়। কোনোদিন গেছো কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে দিশেহারা মাঠে, একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে? সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে, এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায়। কোনো পথ যেখানেতে নেই, সেখানেই মেলে এক খেই আর এক আশার। সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে, একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে। একদিন যেও না হারিয়ে। কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে দিলে দিলে
করতে পারো, সবারই জানা গান। তেপান্তরের পাথার পেরোয় রূপ কথায়, পথ ভুলে যায় দূর পারে সেই চুপ কথায়। তেপান্তরের পাথার পেরোয় রূপ কথায়, পথ ভুলে যায় দূর পারে সেই চুপ কথায়। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে। সূর্য যখন অস্তে পরে ঢুলি, মেঘে মেঘে আকাশে কুসুম তুলি। সূর্য যখন অস্তে পরে ঢুলি, মেঘে মেঘে আকাশে কুসুম তুলি। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে। দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে, পুরীর দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ, আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবু অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার, তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে। আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই। কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো। শোনালাম কবি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা দেশলাই কাঠি। সত্যি কি প্রতিভা ছিল তার, কিন্তু মাত্র 21 বছর বয়সে তাকে বিদায় নিতে হয়েছিল এই পৃথিবী থেকে। এর পরের কবিতাটা কবি সুবোধ সরকারের। 2006 সালের জুলাই মাসে মণিপুরের 16 জন মা মিলে ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে একটা প্রতিবাদ করেছিল। এই প্রতিবাদটি সেই সময় সারা পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল, ইন্ডিয়ান আর্মি রেপাস, মণিপুরের মা। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা।
এই মায়ের দু চোখ থেকে চোখ পেয়েছি, আশীর্ণক ভাষা পেয়েছি, পেয়েছি সারে গামা। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। যা খুশি তাই করতে পারে আর্মি আর পুলিশ, পথে কারফিউ, জলে চারমিনার, কারো কিছু বলার নেই, বলার কথা না। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। আর্মি জিপ চলে গগনতলে, আর্মি জিপ সারে জাহাঁ সে বলে, আর্মি জিপে মেয়েটি আছড়ায়, আর্মি জিপে বোতাম খোলা চলে। ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ও মেয়ে যদি গগনতলে মরে, পুলিশ মুছে দিয়েছে তার নাম। বাড়ি কোথায়? ইম্ফলের বাইরে কোনো গ্রাম? এসব ঘটে রোজ। কোথায় কোন তরুণী পড়ে আছে, কোথায় তার অন্য বোন নিখোঁজ, শুধু তাদের চুনরি চলে গেছে। কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদ সীমা। উঠে দাঁড়ান মণিপুরের মা, উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্যদায়িনীরা। পৃথিবী দেখ, পৃথিবী দেখ, মায়ের বুকে কখানা উপশিরা। কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা। আসাম রাইফেলস যেই বন্ধ করে গেট, যেখানে আমি ছিলাম, সেই মায়ের তলপেট। সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা। মণিপুরের মায়েরা দিল মাকে নতুন সংজ্ঞা। যেখানে আজ মায়েরা হাঁটে নগ্ন হয়ে মিছিলে, স্থলনায়ক জলনায়ক তোমরা তখন কি করছিলে? ভাবছো নাকি তোমার মা এখনো আছেন পরমা? পুড়ে গিয়েছে, পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই বড় মা। মায়েদের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ। কখনো তিনি মহিষাসুর মর্দিনী, আবার কখনো তিনি ঘরোয়া একটি মেয়ে, আবার কখনো তিনি অভয়া। শোনাচ্ছি মল্লিকা সেনগুপ্তর কবিতা কন্যাশ্লোক। এই কবিতাটি অনেকেই আমার দুর্গা বা মা তুঝে সালাম হিসেবেই জানেন। देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतो अखिलस्य। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে, শত্রু বিজয়ের প্রাক মুহূর্তে, শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই আজ 21 শতকে নারীর ক্ষমতায়ন। সেই মহিষাসুর মর্দিনী দুর্গা আজ আগুন হয়ে জ্বলে উঠুন। দিব্য মানবী, আজ নতুন মন্ত্রে তোমার বোধন হোক। তোমার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবী প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সেলাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁ হাতে। কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা।
যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে, পণ্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম। মা তুঝে সালাম, মা তুঝে সালাম। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্রশালিনী, মধুকৈটব সংহারিণী, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী।